আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো আমরা যারা ছাদে বাগান করি এর পাশাপাশি ছাদে আমরা মুরগিও পালন করতে পারি। খাঁচায় মুরগি পালন আমরা আজকে খাঁচায় মুরগি পালন দেখব। দেখেন আমি এখানে এই খাঁচা দেশি মুরগি এবং কাদাকনাথ মুরগি পালন করতেছি। দেশি মুরগি এই মুরগিটা ডিম পারছে, এটা দিয়ে বাচ্চা কুড়াবে, এই জন্য এগুলা একসাথে রাখছি। এর সাথে একটা দেখেন ডিম পারছে এবং এর সাথে একটা মেল ফিমেল দুটো একসাথে রাখছি, একটা মেল একটা ফিমেল। আরেকটা মুরগির বাচ্চা ফুটছে, দু তিনটে বাচ্চা ফুটছিল, বাট ম্যাক্সিমামগুলো মারা গেছে, একটা বাচ্চা আছে। তো আমরা দেখুন এই যে এটা নিচের দ্বিতীয় ধাপে আমাদের কাদাকনাথ মুরগি। টোটাল তিনটে স্টেপের এখানে আছে, 1 2 3টা। এর 3 নাম্বারটা, 3 নাম্বার তৃতীয় এর নিচতলা। এখানে 3টা খুব ভাগে ভাগ করা খাঁচাটা, এটা 2 নাম্বারটা এবং এটা হলো এর উপরে আছে 1 নাম্বারটা। এগুলো কাদাকনাথ মুরগি। এই মুরগিগুলোর বয়স চলতেছে 4.5 মাস। আশা করি আর 1.5 মাস পরে এগুলা থেকে ডিম বাচ্চা পাবো আশা করি। এখন চলুন আমরা এদেরকে কী খাবার দিই এবং কি দেশি মুরগি পালনের জন্য। দেখেন এটা আসছে ভাতের মাড়, আর এখানে ভাত অ্যাড করছি, সাথে অ্যাড করব গমের ভুসি এবং কুড়া। এগুলো হলো আমরা যে এই কুড়া বাজারে এগুলো কিনতে পাওয়া যায়, এই কুড়াগুলাই মিক্স করব। এটা হলো গমের ভুসি, বাজার কিনতে পাওয়া যায় কেজি 30 টাকা মেবি। দেখেন মুরগি অলরেডি চলে এসেছে খাওয়ার জন্য। আমরা এগুলো খুব ভালোভাবে মিক্স করব। এগুলা মূলত খাবার মূল উদ্দেশ্য হলো আমাদের একদম ঘরোয়াভাবে যে মুরগিগুলো পালা হয় ওই জন্য এগুলাই খাওয়ানো হচ্ছে আর কি, খাওয়াচ্ছি। গমের ভুসি, ভাতের মাড় সাধারণত আমরা এভাবে ফেলে দিই, কিন্তু এগুলো না ফেলে এগুলো কাজে ব্যবহার করা যায়। ভাতের মাড়, কিছু ভাত মিক্স করছি এবং দেখেন এরপরে আছে কাঁচা সবজি। এটা বিভিন্ন ধরনের সবজি হতে পারে, যেমন এটা হলো কলমি শাক। এই কলমি শাক মুরগি প্রচুর পরিমাণে খায়। কলমি শাক দেখেন মুরগি কীভাবে খাচ্ছে কলমি শাকগুলা। দেশি মুরগিও খায়, দেশি মুরগিও দিলে আপনি দেশি মুরগিও খাবে, কাদাকনাথ মুরগি তো খাবে, দেশি মুরগিও খাবে। দেখুন আমি বাটি করে খাঁচার মধ্যে দিয়ে দেবো। দেখেন এবার কীভাবে খাবে, তো কল্পনা করতে পারবে না যে দেখছেন কীভাবে খাচ্ছে। ঘাস মানে ঘাস তো আমরা শহরে পাবো না, তবে এই জন্য আমরা কলমি শাক, তারপর বিভিন্ন ধরনের সবজি এগুলা দিলে মুরগির জন্য ভালো। এগুলো প্রচুর পরিমাণে মুরগি খায়, দেখেন কীভাবে খাচ্ছে। কলমি শাকগুলো কেটে কেটে কুচি করি, এভাবে দিয়ে দেবেন। দেখুন কীভাবে খাচ্ছে, দেখছেন। কাদাকনাথ মুরগি একটু বেশি খায় সবজিগুলা, কাঁচা শাকসবজি। দেশি মুরগিও খায়, আপনার দেশি মুরগিওকে দিবেন, তাহলে দেশি মুরগিগুলো বাইরে যে সব এই ঘাস খেত, তার ঘাসের অভাবটা ফিল আপ হয়ে যাবে। দেখুন কীভাবে খাচ্ছে। এরপরে যে খাবারটা আমরা দিব সেটা হলো রেডি করা ফিড, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় মুরগির লেয়ার মুরগির খাবার, যেগুলো ডিম, যেসব মুরগি ডিম পারে খামারে আমাদের দেখি আমরা এই খাবারগুলো দেওয়া হয়। আমরা এই খাবারগুলো এদেরকে খাওয়াই থাকি। 2 বেলা একটু করে খাবার দিবেন। দেখেন এগুলো দিলে প্রচুর খায়। এই খাবারগুলো সুবিধা হলো এটার মধ্যে সবচেয়ে মিনারেল, তাদের প্রয়োজনীয় যতগুলো ভিটামিন মিনারেল সবগুলো এই খাবারের মধ্যে মিক্স করা আছে। এই জন্য এই খাবারগুলো দেওয়ার জন্য দিলে ভালো।
এগুলো যেসব মুরগি ডিম পারে এটার মধ্যে এটা চর্বি কাটার জন্য একটা ওষুধ আছে, মেডিসিন দেওয়া আছে, তারা এই মুরগিগুলোর মধ্যে বেশি আর চর্বি জমবে না। আমরা এই খাবারগুলো মিক্স করব, দেখেন আমি কিভাবে মিক্স করতেছি, আপনারা এইভাবে খাবারগুলো মিক্স করতে পারেন, ভালোভাবে মিক্স করবেন। যাতে মানে কোনো ফাঁকা না থাকে। আমার মোটামুটি মিক্স কমপ্লিট। এখন এই খাবারগুলোই মুরগিগুলোকে আমি তাদের এই যে খাবার বাটি আছে এগুলোর মধ্যে দিয়ে দেব। এই বাটিগুলো করেই মুরগিগুলোকে খাবারগুলো দিয়ে দেব। একদম ঘরোয়া পদ্ধতি, দেশীয় পদ্ধতি যেভাবে মুরগি পালন করে আমি আপনাদেরকে এইভাবে আমি পালন করতেছি, আপনাকে এইভাবে দেখাচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আর আমার এই চ্যানেলের মূল লক্ষ্য হলো যারা আমরা ছাদে বাগান করি, কবুতর পালি, মুরগি পালি, এদের সাথে কিছু শেয়ার করা, যাতে এগুলো দেখে তারা কিছু শিখতে পারে, তারা উৎসাহিত হয় এবং নিজেরা তাদের ছাদে এই ছাদ বাগান, কবুতর, মুরগি এগুলো যেন পালন করে। যদি আমার চ্যানেলটা ভালো থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আর নতুন নতুন ভিডিও আপনার সাথে আমি শেয়ার করতে পারি। এইভাবে আপনারা খাবারগুলো মুরগি দিয়ে দিবেন প্রতিদিন সকালবেলায় এবং বিকালবেলায়। সাথে আমি রেডি যে বাজারে যে ফিড কিনলে পাওয়া যায় এগুলো কেজি সম্ভবত 37 টাকা থেকে 38 টাকা হবে, এগুলোও কিনে খাওয়াবেন। দুইটাই খাবার একসাথে দিয়ে দিয়েছি। সাথে আছে আমার আর কলমি শাক, এগুলো কেটে কুচকুচু করে এটাও দিতে পারেন। এরপরে আপনারা যেটা করবেন, মুরগিকে একদম নিট অ্যান্ড ক্লিন পানি দেবেন। দেখছেন আমি পাত্রগুলো, পানি দেওয়ার যে পাত্রগুলো একদম পরিষ্কার করে এবং পরিষ্কার পানি ব্যবস্থা মুরগিকে করতে হবে, পানির ব্যবস্থা করতে হবে। কারণ মুরগি সব সময় পানি খায়, কারণ এরা এইসব খাবার পরপর এদের পানির পিপাসা লেগে যায়। এরা একদম কারণ পানি যদি পরিষ্কার না হয় তাহলে আপনার এই মুরগির জীবাণু ধরে যাবে, মুরগির মধ্যে জীবাণু ধরবে এবং এদের পেট খারাপ হবে, পাতলা পায়খানা শুরু হবে। এই জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যাতে পানির এই পাত্রগুলো পরিষ্কার থাকে এবং তাদের পানিগুলো যেমন একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। 2 বেলায় পাত্রগুলো পানি চেঞ্জ করে দিবেন। সপ্তাহে অন্তত একবার পানির পাত্রগুলো একটু ভালোভাবে পরিষ্কার করবেন, রোদে শুকাবেন। নিচে কিছু মুরগি ছাড়া আছে, এই জন্য এদেরকেও এখানে খাওয়ার ব্যবস্থা আছে, নিচে পানির ব্যবস্থা আছে। দেখেন 3টা খোপ, 1টা 2টা এই 3টা খোপ এই খাঁচার মধ্যে 3 তলা বিশিষ্ট এই খাঁচাটা। এখন দেখাবো আমি এই যে মুরগিগুলো পায়খানা করে, দেখেন এই যে ট্রে আছে, এগুলোর মধ্যে ট্রের মধ্যে পড়ে পায়খানাগুলো। 4 দিন 5 দিন পর পর পায়খানাগুলো পরিষ্কার করে দিই। পরিষ্কার করে এই পায়খানাগুলো আমি কাজে লাগাই। আমার যে ছাদে বাগান আছে গাছে, এই গাছে শুকাই, এগুলো পচাই, এগুলো গাছে গোড়ায় দিয়ে দিই। তাহলে আমার মুরগির পায়খানাটাও আমার কাজে আসতেছে। এই যে দেখেন এখানে ট্রে আছে, ট্রের মধ্যে পায়খানাটা পড়তেছে। প্রত্যেকটা খোপের নিচে ট্রে আছে। ট্রে দেওয়ার মূল লক্ষ্য হলো আমার এই পায়খানা যাতে আরেকটা উপর থেকে নিচে এদের গায়ে না পড়ে। আর এছাড়া এই পায়খানাগুলো আমার তো অবশ্যই কাজে লাগবে। এই জন্য আমি এই যে দেখেন এগুলো আমি গাছের গোড়ায় আমি এদের পায়খানাগুলো পচাইয়ে এগুলো গাছের গোড়ায় দিচ্ছি, যেগুলো আমার জৈব সার হিসাবে কাজ করতেছে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখুন আমি সবগুলো গাছের, আমার ছাদের বাগানে যতগুলো বাগান আছে, গাছে আছে, ড্রাম, হাফ ড্রাম, টব, সবগুলোর মধ্যে কিন্তু আমি এই মুরগির পায়খানাগুলা গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। দেখেন কিছু শুকাইছি, এগুলো শুকানো হয়ে গেছে, এগুলো গাছের গোড়ায় দিয়ে দেবো। গাছের গোড়ায় দিয়ে দেবো। তো আপনারা যারা ভিডিও দেখছেন, ভালো লাগছেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।